আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা সোহাগ ভাই, কেমন আছেন? আজকে হঠাৎ করে চলে আসলাম আপনার দোকানে। সবাই আপডেট চায় আপনার দোকানে, আপনার পাখির খাবারের আপডেট চাই, কিন্তু আপনি আপডেট দেন না। এখন তো ভাই সবকিছুর দাম বেশি। হুম। বলেন কোনটা কোনটা লাগবে। আচ্ছা আচ্ছা। তো সোহাগ ভাই, আমাদের পাখাল ভাইদের জন্য কি অবস্থা, মানে প্রাইজের কি অবস্থা, একটু দামগুলো যদি আমাদেরকে একটু বলতেন যে কোনটা কেমন দাম আর কত টাকা আপনি কনসিডার করতেছেন পাখাল ভাইদের জন্য? সবসময় তো আপনি কনসিডার করেন। একটু আমাকে একটু প্রাইসগুলো দেখান, কোনটা কত দাম, এদিক থেকে দেখান। কমের দাম ডাবলি 65 টাকা। ডাবলি 65 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তারপরে 42 টাকা। এটা কত? এটা 42 টাকা। 42 টাকা। আচ্ছা, এটা গুঁড়া ভুট্টা না? এটা তো পাখির জন্য খুবই খুবই উত্তম। কবুতর দুটোর জন্য ভালো। পাখি কবুতর দুটোর জন্য। তারপরে আর ধান 35 টাকা। 35 টাকা। ধানের কোয়ালিটি বেশ ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ ভালো। আচ্ছা, এরপরে কি আছে? এরপর রেজ আছে 60 টাকা। রেজা 60 টাকা কেজি। এরপর মুসুর ডাল 65 টাকা। 65 টাকা। এরপরে চীনা 60 টাকা। চীনা 60 টাকা। এটা কি কাউন? কাউন 60 টাকা। কাউন 60 টাকা। আচ্ছা, বাদাম তো ওই যে বড় পাখির জন্য। আচ্ছা, যারা রিং নেট পালে তাদের জন্য বাদামটা কত করে? বাদাম 140 টাকা। 140 টাকা। যাক, এখানে কয়েকটা রকম বাদাম আছে। এটা অবশ্য মানুষের খাবার, এটা দরকার নাই। এটাও পাখি খায়। এটা কত করে? 150 টাকা। আচ্ছা, এটা তো মিক্সড খাবার কবুতরের জন্য। এটা কত? এটা রেসার মিক্স, এটার দাম হলো আপনার 60 টাকা। 60 টাকা কেজি। এটা রেসার পাখির জন্য। আচ্ছা, এটা হলো মুরগির ফিট। মুরগির ফিটটা ওইটা বলে দেন, অনেক যারা মুরগি পালে তাদের জন্য দরকার। 50 টাকা কেজি ভালোটা। আচ্ছা, তারপরে সব থেকে মূল্যবান এটা হলো মিলেট। মিলেট মিক্স। মিলেট মিক্স খুবই পরিষ্কার এবং ঝরঝরা। এটা কত করে? 120 টাকা। 120 টাকা। ভাই, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের কনসিডার করবেন কিন্তু। আচ্ছা, এইটা এটা বাজরা 15 টাকা কেজি। 55 টাকা কেজি বাজরা। ছোলা কত করে? ছোলা 65 টাকা। 65। আচ্ছা, এই পাশে কিছু দেখতেছি। এইটা হ্যাঁ, এইখান থেকে শুরু করে সূর্যমুখীটা সূর্যমুখী 120 টাকা। 120 টাকা। এইটা তো বাইরেরটা। বাইরেরটা কত করে? 250। দামটা মনে হচ্ছে একটু কম, একটু কমছে দাম। আচ্ছা, এইটা তো স্পেশাল, আরও বড়। এটা কত? একই দাম রাখা যাবে। এইটাও 250 টাকা। দর্শক, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সূর্যমুখী ফুলের দাম বেশ অনেকটাই কমেছে। এটা কিছুদিন আগে 400 টাকা ছিল, এখন এই মুহূর্তে আছে 250 টাকা সোহাগ ভাইয়ের দোকানে, আল্লাহদান সোহাগ স্টোর। আচ্ছা, এই পরে এটা কি? এটা সবুজ মটর ভাই 85 টাকা কেজি। 85 টাকা কেজি। সবুজ সবুজ মটর। সবুজ মটর। আচ্ছা, এরপরে এগুলো কি পাখি খায়? এটা কবুতর খায় ভাই। এগুলো কবুতরের জন্য না? এটা কত? এটা 90 টাকা। 90। এর নাম কি? কালী কালী মটর। কালী মটর। বা আমার এটা উচ্চারণ করতে কষ্ট হচ্ছে। আচ্ছা, এই পাশে এটা দেখতেছি, এটা একটু কেমন জানি কালারটা, এটা কি? এটা আস্তা মুসুরি। আস্তা মুসুরি, মানে মুসুরি ডাইরেক্টটা। এটা কত করে? 90 টাকা কেজি। এটা কি পাখি কবুতরের জন্য? কবুতরের জন্য খুবই উত্তম। আচ্ছা, এই পাশে স্পেশাল একটা জিনিস যেটা সবাই খুঁজে পায় না, এটা হলো চিকন ধান, বাসমতি ধান। খুবই পাখির জন্য খুবই উপকারী একটা জিনিস, পাখি খুব বেশি পছন্দ করে। এটা কত করে সোহাগ ভাই? 60 টাকা কেজি মাত্র। খুবই পোক্ত ধানগুলো আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম কোনো ইয়া নাই, ফাটা নাই, একদম ফ্রেশ। এরপরে ছোট গম দেখাচ্ছে। গমটা কত করে? 45 টাকা ছোট গম। এরপরে হলো এটাও পাখির জন্য খুবই ক্যানারি, এটাও পাখি খুব মজা করে খায়। এটা কত করে কেজি? 260 টাকা কেজি। আচ্ছা, ভুট্টা তো এটা কে খায়, কার জন্য এটা? আচ্ছা, কবুতরের জন্য। কত করে এটা? 45 টাকা। এটা একটু ছোট ভুট্টা, এটা কত করে? পপকর্ন 65 টাকা। আচ্ছা, এরপরে হ্যালন কি? হ্যালন ডাইল 70 টাকা। আচ্ছা, এরপরে এটা কি? মাসকারে কত করে? 100 টাকা। আচ্ছা, এইটা মুগ ডাল 90 টাকা। আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পারলেন এবং সাথেও শুনতে পারলেন যে প্রাইস বর্তমান সোহাগ ভাইয়ের যে পাখি খাবার, মুরগির খাবার, কবুতরের খাবারের যে রেটটা, মোটামুটি দাম কিছুটা কমছে, আবার কতগুলো দাম বাড়ছে। হ্যাঁ, আপনারা যারা আপডেট যারা চাচ্ছেন তাদের জন্য আজকে আমার ভিডিওটি। আর যারা হোলসেলে নিতে চান, বেশি নিতে চান, তাদেরকে অবশ্যই অনার করা হবে প্রাইস। আর আরেকটি কথা বলে রাখি যে যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য বললেই হবে যে প্রথম প্রহর ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, সেটার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এছাড়াও কিন্তু যারা পাখি পালে, পাখির জন্য পাখির যে খাঁচা,
পাখির খাঁচা, খেলনা, তারপরে পাখির ওষুধ, যাবতীয় যত ওষুধ, সব রকম ওষুধ পাওয়া যাবে এই সোহাগ ভাইয়ের দোকানে, আল্লাহদান সোহাগ স্টোর। এটা কারণবাজার কিচেন মার্কেটের ৩য় তলা, সিঁড়ি দিয়ে উঠলেই। এছাড়া পাখির বক্স, এছাড়া সব কিছুই আছে বলা যায়, যে পাখি, বিড়াল ইত্যাদি যারা পালতে চান সব কিছু আছে। বিড়ালের খাবার, বিড়ালের লিটার, সব কিছুই আছে। এছাড়াও আরও কিছু দেখছি, এগুলো কি সোহাগ ভাই? এগুলো ভাই কবুতরের গ্রিড। গ্রিড না? আচ্ছা, গ্রিড শুনছি যে নতুন আসছে মার্কেটে, নতুন এটা আসছে এবং খুব ভালো চলতেছে। পাখির জন্য, কবুতরের জন্য খুবই উত্তম। পাখিটা একটু দেখান, পাখির কোনটা? এটা হলো কবুতরেরটা। এটা হলো কবুতরেরটা। এটা দামটা বলে দেন। 20 টাকা, 20 টাকা প্যাকেট। এর কতটুকু আছে? 1 কেজি? আচ্ছা, এটা পাখিরটা, এইটা কত করে? এটা তো একদম মিক্স, একদম মিহিদানা, একদম পুরা। 20 টাকা করে। এটাও 20 টাকা। আচ্ছা, এইটা কিন্তু একটু স্পেশাল দেখা যাচ্ছে, ঝিনুক টিনুক সবই মিলানো আছে। এটা কত করে? এটা 30 টাকা কেজি। এটা 30 টাকা কেজি। এইটা? এটা লাইম স্টোন, এটা 30 টাকা কেজি। এটাও 30 টাকা কেজি না? এগুলো মনে হয় নতুন আসছে না একদম? জি, এগুলো নতুন তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সোহাগ ভাইয়ের দোকানে মোটামুটি আসলে সব কিছুই পাবেন এবং মোটামুটি সুলভ মূল্যে পাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশে থাকুন। আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো যে বর্তমান পাখির খাবার, কবুতরের খাবারের রেট এবং আপডেটগুলো। তো আজকে এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও।